তো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে আমার আজকে একটা পার্সেল এসেছিলো। তো এটা এখন আমি আনবক্সিং তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো গাইজ চলো দেখি এটার ভেতরে কী আছে, দেখা যাক। খুলে কোন দিকে? আমি এদিকে খুলি, আমার টস হয়েছে না দেখে, তো এদিকে ছিঁড়ে দিয়েছি এটাকে। চলো খোলা যাক। তো গাইজ এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা হ্যান্ড গ্লাভস। তো এটা কিছুদিন পরই দীঘা যাব, সেই কারণে এই গ্লাভসটা আমি অর্ডার দিয়েছি। বেশি দাম না, ওই 250 টাকার মতো নিয়েছে। তো এটা খুবই সুন্দর, আমি একবার টেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস আমি এই যে তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এটাই ছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।